আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফে জুনিয়র নাটকের এই পর্বে কি ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। প্রিয় দর্শক, ৭১২তম পর্বে আপনারা দেখতে পাবেন সাগরের মা এবার আয়ানকে আরও দ্বিগুণ পরিমাণে সন্দেহ করতে শুরু করবে। সাগরের মা আগে থেকেই আয়ানকে সন্দেহ করত, কিন্তু হঠাৎ করে আয়ান উল্টাপাল্টা কথা বলার কারণে সাগরের মা আয়ানকে আরও বেশি সন্দেহ করতে শুরু করবে। তখন সাগর তার মাকে বোঝাবে, মা, আয়ানকে তুমি যেমন ভাবছো ও আসলে তেমন ছেলে না, ও খুব ভালো ছেলে। কিন্তু সাগরের মা সাগরকে বলবে, আয়ানকে আমার একদমই সুবিধাজনক মনে হচ্ছে না। অন্যদিকে সাগর এবার কলমি ফুল পেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে, কারণ সে এটা মণিকে গিফট করতে পারবে। অন্যদিকে মণিদের গাড়ি এবার সাগরদের বাড়ির গেটে এসে উপস্থিত হবে। মণিরা লেট করে আসার কারণে সাগরের মাকে দেখা যাবে মণিদের উপর ক্ষিপ্ত হয়ে যেতে। তখন সাগরের মা মন্ডাকে যাতে বেজাতে গালাগালি দিতে থাকবে। তখন মন্ডা বলবে, চাচি আম্মা, আপনি আমার মা বাবা তুলে গালি দিচ্ছেন। উত্তরে সাগরের মা বলবে, তুই তাতে আমার কি করবি? তোরা তো লজ্জা শরমের মাথা খেয়ে বসেই আছিস। অন্য সব জায়গায় ছেলেপক্ষ মেয়েদের বাড়িতে যায় বিয়ে করতে, কিন্তু তোরা তো মেয়ে নিয়ে ছেলেদের বাড়িতে চলে এসেছিস বিয়ে দেওয়ার জন্য। তখন মণি সাগরের মায়ের এসব কথা শুনে অনেক বেশি কষ্ট পাবে, কিন্তু তার কথার কোনো প্রকার প্রতিবাদ করবে না। এরপরে সাগরে সে তার মাকে বুঝিয়ে মণিসহ সবাইকে ভেতরে নিয়ে যাবে। অন্যদিকে সাগর এবার মণিকে কলমি ফুল উপহার দিলে মণি জিজ্ঞাসা করবে, আপনি কিভাবে জানেন আমার কলমি ফুল পছন্দ? উত্তরে সাগর বলবে, এটা আমাকে আয়ান বলেছে। অন্যদিকে রুনাম এবার ফাহাদ সাহেবকে বলবে, যেখান থেকেই পারো ডাক্তার কবিরকে ধরে নিয়ে আসো, কারণ ডাক্তার কবিরের জালিয়াতি আমি ধরতে পেরেছি। অন্যদিকে ডাক্তার কবির এবার চেয়ারম্যান স্যারকে বলবে, খুব দ্রুতই নওরিন সুস্থ হয়ে উঠবে, চাচা আপনাকে কোনো চিন্তা করতে হবে না। তখন চেয়ারম্যান স্যার ডাক্তার কবিরকে বলবে, তোমাকে আমি কী বলে ধন্যবাদ দেবো তার ভাষা আমি খুঁজে পাচ্ছি না, তবে তুমি যত দ্রুত সম্ভব বিদেশে চলে যাও, কারণ মিসেস রুনা তোমাকে হন্যে হয়ে খুঁজছে, আর তোমাকে ধরতে পারলে তোমার অবস্থা খারাপ করে ছেড়ে দেবে। এরপরে ডাক্তার কবির তার চাচা চেয়ারম্যান স্যারের সহায়তায় বিদেশ যাওয়ার প্রস্তুতি গ্রহণ করবে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে ৭১২তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের ৭১২তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে ৮ এপ্রিল শনিবার ঠিক রাত ৯টা ৩০ দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।